আসসালামু আলাইকুম। আরও একটি ট্র্যাক্টর বিক্রয়ের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ট্র্যাক্টরটি হচ্ছে একটি ধরা গাড়ি, কোম্পানি কর্তৃক ধরা গাড়ির ভিডিও আজকে একটি। আপনারা জানেন কোম্পানি থেকে ধরা গাড়িগুলো হচ্ছে অনেক ভালো মানের হয়। আপনারা হয়তো অনেকে কোম্পানির ধরা গাড়ি খুঁজতেছিলেন। যারা কোম্পানির ধরা গাড়ি নতুন ফ্রেশ কন্ডিশনের খুঁজতেছিলেন তাদের জন্য এই ভিডিওটি। আজকের ট্র্যাক্টরটি হচ্ছে নিউ হল্যান্ড কোম্পানির একটি গাড়ি। নিউ হল্যান্ড TT-70 এটি মডেলের একটি গাড়ি। এটা হচ্ছে জামালপুর নিউ হল্যান্ড অফিসে ধরা আছে বর্তমানে। গাড়িটি চলছে মাত্র 1830 ঘন্টা রানিং আছে। অফিস থেকে জানানো হয়েছে, গাড়িটির দাম জানানো হয়েছে মাত্র 6,50,000 টাকা। বুঝতে পারতেছেন 1830 ঘন্টায় হচ্ছে গাড়ি এখনো সেভাবে কিছুই চলেনি। মাত্র 6,50,000 টাকায় আপনারা নতুন কন্ডিশনের একটি নিউ হল্যান্ড কোম্পানির গাড়ি পাবেন। এটা নিতে হলে আপনাকে যেতে হবে জামালপুর নিউ হল্যান্ড অফিসে গিয়ে আপনারা দেখে শুনে নিতে পারবেন। ওখান থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র 6,50,000 টাকা। 1830 ঘন্টা মাত্র চলেছে গাড়িটি। বুঝতে পারতেছেন এক সিজনও ভালোভাবে চালানো হয়নি। 2020 সালের গাড়ি। 2020 সালের গাড়ি 1830 ঘন্টা মাত্র চলছে। এখনো ফ্রেশ কন্ডিশন, একদম চকচকে আছে। গাড়িটি আপনারা দেখে শুনে নিতে পারবেন। দক্ষ মেকানিক ড্রাইভার সহ নিয়ে যেয়ে আপনারা নতুনের মতো গাড়িটি দেখে শুনে নেবেন। ধন্যবাদ।